আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার মোবাইল দিয়ে আপনার নামের মোবাইল রিংটং বা এসএমএস রিংটং এগুলো বানিয়ে নেবেন খুবই ইজিলি। শুধু কোনো অ্যাপ ব্যবহার হবে না, অ্যাপ ছাড়াই। তো এটার জন্য আর ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমেই আপনারা আপনার মোবাইলের একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি গুগলে সার্চ করে দেখাচ্ছি, আপনার ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে পারেন। এখানে সার্চ করবেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন FDMR লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর একটাই ওয়েবসাইট আসবে, তো এটাতে ঢুকে যাবেন। এটার ভিতর ঢোকার পর দেখুন এখানে দেখাচ্ছে নাম ও উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন। তো এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি লিমন। লিমন লিখে দেওয়ার পর দেখুন এখানে ডান সাইডে সার্চ অপশন, এখানে সার্চ করে দিবেন। তো দেখুন এখানে কিন্তু আপনারা অনেক আর কি রিংটোন পেয়ে যাবেন। তো দেখুন উপরে দেখতে পাচ্ছেন লিমন প্লিজ পিক আপ ইউর ফোন। এখানে বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। তো আমি একটা আমার ইচ্ছে মতো ডাউনলোড করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে সবগুলো ডাউনলোড করতে পারেন বা আপনার ইচ্ছে মতো ডাউনলোড করতে পারেন। তো আমি যেহেতু বাঙালি তার জন্য বাংলা একটা সিলেক্ট করে নিচ্ছি। বাংলা ততটা ভালো হয় না। এখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর ডাউনলোড লিমন প্লিজ রিসিভ করো এটা বলবে, লিমন ফোন রিসিভ করো এটা বলবে শুধু। তো এখানে নিচের দিকে চলে আসবেন, একটু নিচের দিকে চলে আসার পর দেখুন এখানে ডাউনলোড দেখাচ্ছে, তো এখানে ডাউনলোড করে নেবেন। তো বেশি এমবি বলা যায় না, শুধু কিছু কিলো বাইট খরচ হবে আপনার, খুবই অল্প এমবি ব্যবহার হয়। তো আমার ডাউনলোড হয়ে গেছে, তো আমি ফাইল ম্যানেজারে গিয়ে দেখে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা অনেক আপনাদের মনের মতো রিংটোন খুঁজে পাবেন। এখানে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সট দিলে আরও অনেক আসবে। তো আমি চলে যাচ্ছি ফাইল ম্যানেজারে। আপনাদের ব্রাউজার যেখানে ডাউনলোড করবেন তো সেই ফোল্ডারটিতে চলে যাবেন। তো দেখুন আমার কিন্তু এখানে ডাউনলোড ফোল্ডারে থাকবে। তো দেখুন সবার উপরে দেখতে পাচ্ছেন লিমন ফোন রিসিভ করো, লিমন ফোন রিসিভ করো। আপনারা হয়তো রিংটোনটি শুনতে পাচ্ছেন। লিমন ফোন রিসিভ করো, লিমন ফোন রিসিভ করো। এটা ততটা ভালো না, কিন্তু আমি আরেকটা শোনাচ্ছি দেখুন। মারুফ প্লিজ পিক আপ দ্য ফোন। এই রিংটোনটা খুবই ভালো ছিল। তো এরকম আপনারা যে কোনো ইচ্ছে মতো আপনাদের রিংটোন বানিয়ে নিতে পারেন খুব সহজে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থেকে বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অল সিলেক্ট করে দেবেন। আর যে পর্যন্তই পরবর্তী ভিডিওতে।